নাগরিক জীবনের স্বাচ্ছন্দ্য ও নিশ্চয়তা এবং অরণ্যের মাঝে রাত্রিযাপনের রোমাঞ্চ যদি একই সঙ্গে উপভোগ করতে চান, তাহলে গোপগড় হেরিটেজ অ্যান্ড নেচার ইকো ট্যুরিজম সেন্টার সবার প্রথমে চলে আসে। পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর মেদিনীপুরের প্রান্তে অবস্থিত এই পার্কটি একদিকে যেমন পরিচিত জনপ্রিয় পিকনিক স্পট বা ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে, তেমনি ঐতিহ্যবাহী ও সংস্কৃতি ও ঐতিহাসিক গুরুত্বের দিক থেকেও। ঐতিহাসিকভাবে প্রাচীনকালে গোপ রাজবংশের গড়ের ধ্বংসাবশেষ এখনও সংরক্ষিত রেখে গড়ে উঠেছে এই ইকো পার্কটি। একটি বিশাল আয়তন এলাকা জুড়ে জঙ্গলের মধ্যে গড়ে ওঠা এই পার্কটি লোককথায় প্রচলিত আছে মহাভারতে উল্লিখিত বিরাট রাজার স্মৃতি বিজড়িত স্থান বলেও। পুরাণ বা ইতিহাস যাই হোক, বর্তমানে এই পার্কে পিকনিকের বা রাত্রিযাপনের খরচ সম্পর্কে আপনাদের জানাই। প্রবেশ মূল্য 6 বছরের ঊর্ধ্বে জনপ্রতি 10 টাকা। ছোট গাড়ি পার্কিং ফিস 40 টাকা, বড় গাড়ি 80 টাকা। পিকনিক স্পট বুকিং খরচ: পিকনিক সেট 400 টাকা, বিনা পিকনিক সেট 250 টাকা। সভাকক্ষ এসি 800 টাকা পার ডে, আর কটেজ নন এসি বা এসি ডরমিটরি বুক করতে হবে অনলাইনে www.wbsfda.gov.in। এবার বলি যাবেন কিভাবে। পশ্চিমবঙ্গ বন দপ্তর দ্বারা পরিচালিত গোপগড় ইকো পার্কটি মেদিনীপুর শহর সংলগ্ন হওয়ায় মেদিনীপুর রেল স্টেশন থেকে মাত্র দূরত্ব 2 কিমি এবং সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে 3 কিমি। টোটো বা অটো ভাড়া 100 টাকা থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। পার্কের মধ্যে কটেজে রাত্রিযাপন করতে হলে কটেজ অনলাইনে বুকিং করতে হবে এবং খাওয়া দাওয়ার জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে।